ভাই কিছু কন। সবাই দোয়া করবেন, নতুন প্রতিষ্ঠান নতুন সব কিছু, কিন্তু মানুষ কিন্তু সে পুরানো হারামিতে। এভরিবডি ইজ মোস্ট ওয়েলকাম। আর এই আমার যারা সার্ভিস টিম আছে একটু পরে পরিচয় হবেন সবার সাথে, আর সেই সাথে আমাদের যিনি ব্লগার, হি উইল শো ইউ অ্যারাউন্ড অ্যাবাউট মাই প্লেস ভেরি সুন। আশা করি আপনাদের ভালো লাগবে। This guy's got real bad camera angles. He can't keep the camera stable, so just ignore that, right? প্রাইমারি It's all about our spanner office. Right? You want to see the tools, right? Yes. Mechanical equipment section আসি। Stethoscope তো মনে হয় এর আগে দেখা হয়েছে। সেই সাথে হচ্ছে this is the decompression kit, হ্যাঁ। অনেকেরই দেখা যায় যে প্রবলেম হয় বাইকে ধোঁয়া মারে বা হচ্ছে আদার ইস্যুস থাকে। সবাই ম্যাক্সিমাম মিস্ত্রিরা মনে করে যে ধোঁয়া মারতেছে, সাদা ধোঁয়া মারে, হ্যাঁ তার মানে পিস্টন গেছে। ইজ দ্যাট অ্যাকচুয়ালি দ্য কেস? নো। অনেক সময় ভ্যালভের সিল লিক করাতেও এই প্রবলেম হয়। হেন্স উই ইউজ দিস। আমরা ডিকম্প্রেশন কিটটা দিয়ে আগে গাড়ির ক্লিয়ারেন্সটা চেক করি যে আসলেই কি পিস্টনের প্রবলেম নাকি এটাতে অন্য কোনো সমস্যা থাকার সম্ভাবনা আছে। সো দিস ইজ ইন শর্ট দ্য ডিকম্প্রেশন কিট। আরও যে জিনিসগুলো আমরা ইউজ করি, হ্যাঁ, দিস সিমস লাইক আ লেজার ট্যাগ, বাট অ্যাকচুয়ালি দিস ইজ আ হিট রিডিং গান। আমরা যারা ম্যাক্সিমাম কাস্টমারদের থেকে কমপ্লেন পাই যে ভাই আমার হিটিং ইস্যু হচ্ছে, সামার সিজন বলেন বা উইন্টারে, আমরা সবসময় আগে চেক করি যে রিডিংটা অ্যাকিউরেট আছে কিনা। আর কাস্টমারের কাছে হিটিং ইস্যু বিভিন্ন কারণে হতে পারে, ক্লাচ সেকশন থেকে হতে পারে, ম্যাগনেট সেকশন থেকে হতে পারে, বা সিগন্যাল ব্লক থেকে হতে পারে। তো আমরা প্রপার এবং অ্যাকিউরেট রিডিংটা আগে চেক করি, উই কম্পেয়ার উইথ দ্য ডেজিগনেটেড স্পেক। তাহলে আমাদের বুঝতেও কাজ করতে সুবিধা হয় যে আসলে কি নিউমার্কেটিং আছে নাকি এরা কাস্টমারের মনে। আচ্ছা, তাহলে পুরো ফিল্টারিং পার্ট দেশে বিভিন্ন জায়গাতে ইঞ্জেকশন ক্লিনিং করে, কিন্তু অ্যাকুরেটলি প্রয়োজন পড়ে সেই বিষয়ে আমি জানি না। আমাদের যত সামর্থ্য আছে আমরা সেটা দিয়ে চেষ্টা করি। This is the universal injector cleaner for all FI engines. We can actually clean injectors starting from 2-wheelers to 4-wheelers. But this আমাদের পেজে থাকলে আপনারা জানতে পারবেন যে আমরা actually এটা ডেমো দিয়ে দিয়েছি, how this thing works and how accurately this thing works as well. That's pretty much about it, about our system mechanism. সার্ভিস রেট আপনারা আরেকটা মজার জিনিস দেখতে পাবেন, দ্যাট ইজ দ্য নাইট্রোজেন কম্প্রেশন জেনারেটর। নাইট্রোজেনের বিষয়ে আমাদের পেজে বলা আছে। যারা এটার বিষয়ে আরও ভিভিডলি জানতে চান তারা কাইন্ডলি একবার একটু আমি রিকোয়েস্ট করবো যে আমাদের পেজটা ভিজিট করুন, তাহলে ইউ উইল গেট আ ফার মোর ক্লিয়ার আইডিয়া অ্যাবাউট ইট। আচ্ছা, আর আরেকটা জিনিস আমাদের যে ব্লগার জিজ্ঞেস করছিলেন যে অ্যাবাউট আওয়ার সার্ভিস চার্জেস। বেসিকলি আমরা 150cc নিচের ইঞ্জিন যেগুলি, সেগুলি হচ্ছে আপনার 600 টাকা। যেগুলি হচ্ছে আমাদের 150cc লোয়ার সার্ভিস চার্জ, সেগুলি আমরা 600 টাকা চার্জ করে থাকি। আর 150cc সেগমেন্টে যেগুলি নেকেড বাইক, সেগুলি হচ্ছে আপনার 800 টাকা পিরিয়ডিক মেনটেন্যান্স বা রেগুলেটেড সার্ভিস যেটা। আর যেটা হচ্ছে আপনার জেনারেল সার্ভিস, আর সেখানে হচ্ছে আপনার ভ্যালভ অ্যাডজাস্টমেন্ট, কার্বোরেটর টিউনিং, বললেসার, বডি গ্রিসিং, চেন অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড ডায়াগনস্টিক ফুল পাম্প, সেটার প্রাইসটা হচ্ছে আপনার 1000। আর স্পেয়ার বাইকসের ক্ষেত্রে সেটা আপনার রেগুলার বা পিরিয়ডিক মেনটেন্যান্সটা হচ্ছে 1000, আর রেগুলেটেড সার্ভিস বা জেনারেল সার্ভিস যেটা সেটা হচ্ছে আপনার overhauling charges or ECU mapping, these things vary on from model types to types. So I would recommend and suggest you kindly drop by, pay a visit to us. Then you will see for yourself how much the charge goes.